একটা এমন উৎসব চাই মন যেখানে মিলতে পারে। হারানো দিন ওর হিমহিম ফিরে আসুক বারে বারে। বিভিন্ন রূপে বিভিন্ন স্থানে সেজে উঠেছেন মা দুর্গা। কোথাও তিনি অপুর দিদি, আবার কোথাও অপরাজিত। কোথাও তিনি বিপদ নাশিনী, অভয়াদায়িনী সেই তো। শীতে ভিজবো একসাথে, বায়োস্কোপ দেখবো, ফল পারবো। তুই ফিরে আয় দিদি, আমি আর তোর পুতুলের বাক্স থেকে রঙটা নেবো না, কখনো তোকে জিদ দেখাবো না। জানিস দিদি, আবার পুজো আসছে।